Madhyama Charitra Chaturtha Adhyaya Dhyan Kala Brabhang Kothaskoi Varikula Payadhan Mauli Baddha Indurekhan Shankam Chakram Kripanam Trishikam Api Karai Udbhastin Trinetram Sinhaskanda Vadhiruram Tribhuvanam Vakhilam Tejasa Purantin Dhed Durgham Jayakham Tridasagana Britam Sevitam Siddha Sanghai Bangla Artho Hema Varana Kothakke Shatrukula Trashini Kopale Chandrakala Subita Chari Haste Sankat Chakra Kharga O Trishula Dharini Trinayana Singha Upari Sangstita Samagra Tribhuvan Siyo Teje Purna Karini Devagan Paribhita Siddha Sangha Sevita Jayakka Durga Dhyan Kari Chaturtha Adhyaya Om Namas Chandikayai Sakradikrita Devi Stuti Rishi Ubhacha Sakradaya Suragana Nihateti Virje Tasmin Duratmani Swari Balacha Devva Tang Tustubu Pranoti Namra Shirudhara Vangsha Bhagvi Prahasa Pulaka Udgama Charu Deha Devva Jaya Tatam Idam Jagat Atma Shakta Nishesha Devagana Shakti Sama Murta Tam Ambikam Vakila Deva Maharshi Pujjan Bhakta Natasma Vidodatu Subhani Shana Jasya Prabhavam Vatulam Bhagavana Ananta Brahma Harascha Nahi Bhaktu Malam Balancha Sa Chandika Vakila Jagat Paripalanaya Nasaya Chasura Vaishya Matin Parutu Jasri Shayam Su Kritina Bhavanasya Lakshmi Papatmanam Krita Dhyan Ridayeshu Buddhi Shraddha Shatam Kulajana Prabhavasya Lajjwa Tang Tuang Natasma Paripalaya Devi Vishya King Varnayam Tabarupam Vachintameta Kinchati Virjam Vasura Skakari Bhuri Kincha Habeshu Charitani Tabati Jani Sarveshu Deipa Vasura Devagana Adikeshu Hetu Samastha Jagatam Tigunapi Dushaina Gayasya Harihara Adibi Api Apara Sarva Asraya Vakilam Idam Jagat Angsha Bhutam Vadbakritahi Parama Prakrititam Aitya Jaisya Samastha Surata Samudhira Nena Triptim Prayati Sakaleshu Makeshu Devi Swasi Bhai Pitri Ganesha Cha Tripti Hetu Uchar Jase Tamato Eva Janai Sadhacha Ja Mukti Hetu Rabi Chinta Mahapratacha Vaibhva Sase Sunyata Indra Tattva Sarai Muskvartivi
মুনিবি অস্ত সমস্ত ধূসই বিদ্যাশী সা ভগবতী পরমাহি দেবী শব্দ আত্মিকা সু বিমল ঋগ যজুষা নিধান উদগিত রম্য পদ পাঠবতাঞ্চ সামনাম দেবী ত্রয়ী ভগবতী ভবভাবনায় বার্তাচ সর্বজগতাং পরমার্তি হন্ত্রী মেধাশী দেবী বিদিত অখিল শাস্ত্র সারা দুর্গাশী দুর্গ ভবসাগর নৌর সংহা শ্রী কৈতব অদিহৃদয় এককৃত অধিবাসা গৌরী তমেব শশী মৌলিকৃত প্রতিষ্ঠা ঈশ্বর শ্বাসম অমলম পরিপূর্ণ চন্দ্র বিম্ব অনুকারী কনক উত্তম কান্তি কান্তম অতি অদ্ভুতম প্রীতম আত্মরুষা তথাপি বক্ত্রং বিলুক্ক সহসা মহিষা সুরেন দৃষ্ট্বা তু দেবী কুপিতম ব্রুকুটি করালম উদ্যত শশাঙ্ক সদৃশ ছবি জন্ম সত্য প্রাণান মুমুচ মহিষ তৎ অতীব চিত্রং করজিব্বতে হি কুপিতান্তক দর্শনেন দেবী প্রসিদ পরমা ভবতি বভায় সদ্ধু বিনাশয়সী কুপবতী কুলানি বিজ্ঞাতমেতত অধুনা এব যত অস্তম এতত নীতম বলম সু বিপুলম মহিষা সুরস্য তে সম্মতা জনপদেশু ধনমি তেষাম তেষাম যশাংসি নচ সিদতি ধর্মবর্গ দৈন্যস্ত এব নিবৃত আত্মজ বৃত্ত দ্বারা যেষাং সদা অভ্যুদয়দা ভবতি প্রসন্না ধর্মানি দেবী সকলানি সদৈব কর্মাণ্য তাদৃত প্রতিদিনং সুকৃতি করোতি সর্গং প্রয়াতি চ তথু ভবতি প্রসাদাত লোকত্রয়েপি ফলদাননু দেবী তেন দুর্গে স্মিতা হরসি ভীতিম অশেষ জন্তু স্বস্তই স্মৃতা মতিম অতীব শুভাং দদাসি দারিদ্র দুঃখ বয়হারিণী কা তো ধন্যা সর্বোপকার করণায় সদার্দ চিত্তা এবি হতই জগৎ উপৈতি সুখম তৈতে কুর্বন্তু নাম নরকায় চিরায় পাপম সংগ্রাম মৃত্যুম অধিগম্য দীপম প্রয়ন্তু মত্তা ইতি নূনাম অহিতান বিনিহংসি দেবী দৃষ্টৈব খিন্ন ভবতি প্রকরতি ভস্ম সর্বসুরাং হরিষু যত প্রহৃষি শস্ত্র লোকান প্রান্তু রিপব অপি শস্ত্র পূতা ইত্যং মতির্ভবতি তেষবি তেচি সাধ্যি খর্গ প্রবাণীকর বিস্ফোরণয় তথা উগ্রয় শুলগ্র কান্তি নিবহেন দৃশ অসুরানাম জন্নাগতাবিলয়ম অংশব হিন্দু খন্ড যুগ্য আননাম তব বিলুকয়তাং তদেয়ত দুর্বৃত্ত ভৃত্ত সমনাং তব দেবী শিরম রূপং তথা এত অবিচিন্ত মন্ময় বীর্যঞ্চ হন্ত ঋত দেব পরাক্রমাণাং বৈরিষু
অপি প্রকটি তৈব দয়া তয়া ইত্তম কেন উপমা ভবতু তৈশ্য পরাক্রমস্য তুপঞ্চ শত্রুভয় কার্য অতিহারি কুত্র চিত্তে কৃপা সমর নিষ্ঠুরতা চ দৃষ্টা তয়েব দেবী বরদে ভুবন ত্রয়েপি ত্রৈলুক্ষম এতদ অখিলম রিপুনাশনেন ত্রাতং তয়া সমর মূর্ধনি তেপি হত্যা নিতা দিবং রিপুগণা ভয়ম অপি অপাস্তম অস্মাকম উন্মদসুর হরিভবং নমস্তে সুলন পাহিনু দেবী পাই খর্গেন চাম্বিকে ঘণ্টা শোনেন ন পাহি চাপ যা নিঃশ্ব নেন চ প্রাচ্যাং রস্ক প্রতিচ্ছাং চ চণ্ডীকে রস্ক দশকিনে ভ্রামণেন আত্মসৈষ্য চুত্তুরস্যাং তথা ঈশ্বরী সম্মানে জানি রূপানি তৈলুক্যে বিচরন্তি তে জানি চৈত্য ঘুরানি তৈরস্ক অসমান তথা ভুবম খর্গ সুলগদা আদিনী জানিচ অস্তানি তেম্বিকে কর পল্লব সঙ্গিনী তৈ অসমান রস্ক সর্বত ঋষি উভাচ এবং স্তুতা সুরয় দীপ্যই কুসুময় নন্দন উদ্ভবই অর্চিতা জগতাং ধাত্রী তথা গন্ধ অনুলেপনই বক্তা সমস্তই ত্রিদশই দীপ্যই ধু পৈস্তু ধূপিতা প্রাহ প্রসাদ সুমুখী সমস্তান প্রণতান সুরান দেবী উবাচ বৃহতাং ত্রিদশা সর্বে যৎ অস্মত্ অবিবাঞ্চিত দদামি অহম অতি প্রীত্যা স্তব এবি সুপূজিতা দেবা উচু ভগবত্যাকৃতং সর্বং ন কিঞ্চিত অবশিষ্যতে যদং নিহত শত্রু অস্মাক মহিষাসুরহ যদি বাপু বরুদেয় তয়স্মাক মহাঈশ্বরী সংস্মৃতা সংস্মৃতা তৌনু হিংসেতা পরমাপদহ জষ্ট মর্ত স্তব এবি ত্বং তুষ্যতি অমল আননে তৈশ্য ভিত্ত রীতি বিবৈ ধনধার আদি সম্পদা বৃদ্ধ অস্মত প্রসন্না ত্বং ভবতা সর্বদা অম্বিকে ঋষি উভাচ ইতি প্রসাদিতা দেবৈ জগৎ অর্থে তথা আত্মন তথা ইতি উক্ত ভদ্রকালী বভুব অন্তর্হিতা নৃপ ইত্যেত কথিতং ভূপ সম্ভূতা সাহায্যতা পুরা দেবী দেব শরীরে জগত্রয় হিতৈষিনী পুনশ্চ গৌরী দেহা সা সমুদ্ভূতা যথা ভব বদয় দুষ্ট দৈত্যানাং তথা শুম্ব নিশুম্ভয় রস্কনায়চ লোকানাম দেবনাম উপকারিণী তৎসৃণুষ্য ময়া আখ্যাতং যথাবৎ কত আমিতে ইতি মার্কন্দেয় পুরাণে সাবর্ণীকে মন্বন্তরে দেবী মাহাত্ম্যে সকরাধিকৃত দেবী স্তুতি চতুর্থ অধ্যায় মধ্যম চরিত্র চতুর্থ অধ্যায় সকরাধিকৃত দেবী স্তুতি ঋষি মেধা কহিলেন সেই মহাবীর্য দুরাত্মা মহিষাসুর এবং অসুর সেনা দেবী কর্তৃক হত হইলে ইন্দ্র আদি দেবগণ নানাবিধ বাক্য দ্বারা দেবীর স্তুতি করিতে লাগিলেন প্রণতি কালে তাহাদের গ্রীভা ও স্কন্দ অবনত হইয়াছিল এবং আনন্দে তাহাদের চারুদে পুলকের উদ্গম হইয়াছিল সমগ্র দেবগণের শক্তি সময়ের
পঞ্জীভূত মূর্তি স্বরূপা যে দেবী নিজ শক্তি বলে এই ভুবন ব্যক্ত করিয়া রহিয়াছেন সমস্ত আমার ঋষিগণের পূজনীয়া সে অম্বিকা দেবীকে আমরা ভক্তি ভরে প্রণাম জানাই। তিনি আমাদের কল্যাণ বিধান করুন। যে দেবীর অনুপম প্রভাব ও শক্তি বর্ণনা করিতে ভগবান অনন্ত ব্রহ্মা শিব সমর্থন হেন সেই চণ্ডিকা দেবী সকল জগৎ পালনার্থে এবং অসুর ভয় বিনাশার্থে অবিলাসিনী হন। যিনি পুণ্যচারিতে গৃহে লক্ষ্মী এবং পাপাচারিদিগের গৃহে অলক্ষ্মী, যিনি সুবুদ্ধি মানবের হৃদয়ে বুদ্ধি, সজ্জনের হৃদয়ে শ্রদ্ধা এবং সৎকুলজাত মানুষের হৃদয়ে লজ্জা, সেই তোমাকে আমরা প্রণাম জানাই। তুমি জগৎ পালন করো দেবী, দেবী সকল দেবতা অসুর প্রভৃতির মধ্যে অচিন্ত তোমার এই রূপ, অসুর বিনাশী এই যে প্রভূত অলৌকিক বীর্য দৈত্য যুদ্ধে তোমার এই অসামান্য আচরণ, ইহা আমরা কেমন করিয়া বর্ণনা করিব। তুমি সকল ভুবনের কারণ এবং ত্রিগুণময় হইল হরি শিব প্রভৃতি দেবগণ তোমাকে জানিতে পারে না, কারণ তোমার অন্ত নেই। তুমি সকলের আশ্রয়ভূত, এই জগৎ তোমার অংশস্বরূপ, তুমি অব্যাকৃতা পরমাজ্ঞা প্রকৃতি সকল কারণের কারণ। দেবী যাহা উচ্চারণ করলে সকল যজ্ঞে সকল দেবতা তৃপ্তি লাভ করেন, তুমি সেই সুভা পিতৃগণের তৃপ্তি হেতু সদাও তুমি, তাই লোকে তোমাকে সুহা এবং সদা বলে উচ্চারণ করে। হে দেবী যা মুক্তির হেতু অচিন্তনীয় মহাব্রত যুগদর্শন উক্ত সার্বভৌম ব্রত বিশেষ, যাহার সাধন সর্বপ্রকার দূষমুক্ত মুক্তিকামী মধুগণ সম্যক জিতেন্দ্রিয় ও তত্ত্বনিষ্ঠ হইয়া যাহা অভ্যাস করেন, তুমি সেই ভগবতী পরমা বিদ্যা। দেবী তুমি শব্দ ব্রহ্মরূপা, ঋগ্বেদ ও যজুর্বেদের আশ্রয়স্থল, আবার তুমি গীতস রমণীয় পাঠযুক্ত সা মন্ত্রেরও আশ্রয়। অতএব দেবী তুমি ভগবতী জগৎ কল্যাণের জন্য বার্তারূপা, কৃষি গবাদি পালন ও বাণিজ্য রূপা এবং ত্রিভুবনের সকল দুঃখ হারিণী। দেবী তুমি মেধা যাহার বলে সকল শাস্ত্রে সার অবগত হওয়া যায়, তুমি দুর্গম বব সমুদ্র পারার্থ দুর্গা রূপা তরুণী, তুমি অদ্বিতীয়া ভগবান শ্রী বিষ্ণু হৃদয়ে একমাত্র অধিবাসিনী লক্ষ্মী দেবীও তুমি, ভগবান চন্দ্রচূড়ের মহাদেবের হৃদয়ে প্রতিষ্ঠিতা গৌরীও তুমি। দেবী ইয়ে অতীব আশ্চর্য যে মহিষাসুর তোমার এই ঈষৎ আস্যময় নির্মল পূর্ণ চন্দ্র সদৃশ সুবর্ণের ন্যায় উজ্জ্বল ও সুন্দর মুখমণ্ডল দেখেও সহসা ক্রোধ বলে আঘাত করিল। দেবী কুপিত ভ্রুকুটি হেতু ভয়ঙ্কর তথাপি উদীয়মান শশধরের ন্যায় কান্তিমান তোমার মুখখানি দেখিয়া মহিষাসুর যে তৎক্ষণাৎ প্রান্তে করে নাই ইয়া অতীব বিচিত্র, ক্রুদ্ধ জমকে দেখিয়া কে বাঁচিয়া থাকিতে পারে। দেবী প্রসন্ন হও, তুমি কৃপাবতী হইয়াও বিশ্বের মঙ্গল হাতে কুপিত হইয়া তৎক্ষণাৎ সবংশে অসুরাদি বিনাশ কর। মহিষাসুরের অতি বিশাল বাহিনী নিঃশ্বাস হইতে দেখিয়া আমরা এখন ইহা বুঝিতে পাইলাম, দেবী সর্বদাই কল্যাণ প্রদা। তুমি যাহাদের প্রতি প্রসন্না হও তাহারই নগরে সম্মান লাভ করে, তাহারই ধন লাভ করে, তাহারই কীর্তিমান হয়, তাহাদেরই প্রতি বন্ধুগণ কখনো বিমুখ হয় না, তাহারই ধন্য তাহারই পুত্র ভৃত্য পত্নীস নির্বিঘ্নে বাস করিতে পারে।
देवी तुम्हार प्रसादे पुण्यवान मानव सर्वदाई पुण्यकर्म अनुष्ठित करे लोकेर समादर लाभ करे एवं अंते स्वर्गे गमन करे। देवी ताई तुम तिलुके शुभ बल धान करिया ताको हे दुर्गे तुम्हार स्मरण करे तुम सकल भय दूर करो सज्जने तुम्हें स्मरण करे तुम ताहा दिवके अत्यंत शुभ बुद्धि दान करो तुम दारिद्र दुख और भय दूर करो तुम व्यतीत और के आज सर्वविध कल्याण विधान करते सर्वदा दयाद्र हृदया। देवी तुम निश्चय शत्रुघ्न के बध करो इहरा विनष्ट हईले जगत सुखी होक एवं इहरा दीर्घकाल धरिया नरक लाभ उचित पाप करो युद्धे निहत हुआ इहरा स्वर्गे गमन करो। देवी तुम समस्त असुर दृष्टि मात्र वशीभूत करो ना केन শত্রুর প্রতি অস্ত্র নিক্ষেপ তোমার প্রয়োজন কি? শত্রুগণের বিষয়েও তোমার এই অতি শুভ বুদ্ধি হয় যে ইহারাও অস্ত্রের আঘাতে পবিত্র হইয়া স্বর্গলোক লাভ করো। হে ভগবতী, অসুরগণ যুদ্ধকালে তোমার জ্যোতির্ময় চন্দ্রতুল্য বদলখানি দেখিতেছিল, তাই তোমার খড়্গ হইতে নির্গত প্রদীপ্ত তেজপুঞ্জ এবং তোমার সুরের অগ্রভাগের দীপ্তি দ্বারা তাহাতে নয়ন বিধ্বস্ত হইয়া যায় নাই। দেবী তোমার স্বভাব হইল দুর্বৃত্তগণের দুরাচার দমন করা, তোমার এই রূপ অচিন্তনীয়, কাহারও সহিত ইহার তুলনা হয় না। যে অসুরগণ দেবতাদের বিক্রম বিনষ্ট করে আছে সেই অসুরদেরও বিনাশক তোমার বীরত্ব। তুমি আবার এই প্রকারে শত্রুদের প্রতিও দয়া প্রদর্শন করে আছ। হে বরপ্রদ দেবী, তোমার এই পরাক্রমের সহিত কিসের তুলনা হইতে পারে? এইরূপ অতি মনোহর শত্রুঘ্নের ভীতিপ্রদ রূপী বা কোথায় আছে? তোমার চিত্তে যুদ্ধকালীন নিষ্ঠুরতা এবং দয়া দুই দেখা গিয়াছে, ত্রিভুবনে তোমাতে ইহা সম্ভবপর। দেবী শত্রুগণকে বিনাশ করিয়া তুমি নিকির ভুবনের পরিত্রাণ করিয়াছ। শত্রুগণকে সম্মুখ যুদ্ধে বধ করিয়া তুমি তাহাদিগকে স্বর্গে প্রেরণ করিয়াছ। আমাদিগে দেবগণের মদমত্ত অসুর হইতে ভীত তুমি অপসারণ করিয়াছ, তোমাকে প্রণাম জানাই। দেবী তুমি সুলতান আমাদের রক্ষা করো, অম্বিকে আমাদেরকে খড়্গের দ্বারা রক্ষা করো, তুমি ঘণ্টা ধ্বনি দ্বারা ও ধনুকের যা শব্দের দ্বারাও আমাদেরকে রক্ষা করো। হে চণ্ডীকে, হে ঈশ্বরী, তুমি তোমার সুল চালনা করে আমাদেরকে পূর্ব পশ্চিম দক্ষিণ উত্তর দিকে রক্ষা করো। দেবী ত্রিভুবনে তোমার যে সম্ম মূর্তি এবং যে অতীব ভয়ঙ্করী মূর্তি সকল বিরাজমান, সেই সমুদয় দ্বারা তুমি আমাদেরকে ও বিশ্বকে রক্ষা করো। হে অম্বিকা, তোমার পানি পল্লবে খড়্গ সুল গদা প্রভৃতি যে অস্ত্র আছে তদ্বারা তুমি আমাদেরকে সর্বদা রক্ষা করো। ঋষি মেধা কহিলেন, সমুদয় দেবতা কর্তৃক এইরূপ স্তুতা হইয়া নন্দন কাণ্ডে জাত দিব্য পুষ্প গন্ধ ও অনুলেপন দ্বারা ভক্তি সহকারে অর্চিত হইয়া এবং দিব্য ধূপ দ্বারা সুধূপিত হইয়া জগদ্ধাত্রী দেবী প্রসন্না হইলেন। তিনি প্রণত দেবগণকে কহিলেন, দেবী কহিলেন, হে দেবগণ, তোমরা সকলে আমার নিকট যাহা অভিপ্রেত তাহা প্রার্থনা করো, বর্ষা। দেবগণ বলিলেন, দেবী তুমি তো সমস্ত প্রদান করিয়াছ, আর কি যে প্রার্থনা অবশিষ্ট নেই, কারণ তুমি আমাদের শত্রু এই মহিষাসুরকে বধ করিয়া আছ। তবে যদি মহেশ্বরী তুমি আমাদেরকে বর দিতে চাও, তবে এই বর দাও যে আমরা
যখনই স্মরণ করিব তখনই তুমি আসিয়া আমাদিগের ঘোর বিপদসম বিনষ্ট করিবে। যে মানব এই সমুদয় স্তুতি পাঠ করিয়া তোমার স্তব করিবে, হে বিমলাননে, হে অম্বিকে, তুমি আমাদের প্রতি প্রসন্ন হইয়া সেই মানবের জ্ঞান ঋদ্ধি ধন সম্পদ ও স্ত্রী পুত্রাদি বৃদ্ধি করিবে। ঋষি মেধা কহিলেন, জগতের এবং নিজেদের নিমিত্ত দেবগণ দেবীকে এইরূপ স্তব দ্বারা প্রসন্না করিলেন। হে মহারাজ, তখন দেবী ভদ্রকালী তাহা হইবে বলিয়া অন্তর্হিত হইলেন। রাজন, ত্রিকের কল্যাণকারিণী দেবী পুরাকালে যে রূপে দেবগণের শরীরে আবির্ভূত হইয়াছিলেন তাহা তোমাকে বলিলাম। মহারাজ, দুরাত্ম সুরদিগের এই বিশেষত শুম্বনি শুম্বের বধার্থে এবং ভুবনের রক্ষার্থে দেবগণের হিত করি দেবী গৌরী দেহে যেভাবে পুনরায় উৎপন্ন হয়েছিলেন এক্ষণে তাহা তোমাকে যথাযথ বলিতেছি। আমার নিকট শ্রবণ করো। চতুর্থ অধ্যায় সমাপ্ত।